নুন লঙ্কা দিয়ে বাচ্চাকে আলু পরে হেভি লাগছে, হেভি হেভি। আজকের ভিডিও হচ্ছে আলু পোড়া। জঙ্গলে দেখো এগুলো আলু পোড়া নিয়ে এখানে আগুন জ্বলছে, ঠিক আছে? তাহলে আলু আলু পোড়ানো হচ্ছে, এই দেখো, এই দেখো আলু পোড়ানো হচ্ছে। এই দেখুন আলুকে আগুনে জ্বলানো হচ্ছে, আলু পোড়ানো হচ্ছে। এই দেখো বড়া খুলার নামতে আলু পোড়ানো হচ্ছে। এখনো টাইম আছে, লাইভ ভিডিও চলছে, ঠিক আছে? আপনারা তাড়াতাড়ি চলে আসুন 10 মিনিটের মধ্যে। Yeah. Please tell me that I can't, that I won't, that I fail, that I'll never make it out, yeah. Please tell me all the bad, never good, fill my head full of every single doubt, yeah. Please say any negative thoughts, I pop off when I hear people say I cannot. I get off to the thought of proving everyone wrong, I won't stop to the top, so you better back off and get lost. I'ma stay loud, stay proud, never running out, never heading south. I'll be spreading out, call it word of mouth, can't put me down, I'll be getting loud. You can have your doubts, not what I'm about, have your cloud, it be raining now, I keep making sound, go another round, I'm legend bound, can't stop me now. You don't wanna fuck with me, a slow burn like a disease. Just tell me that I can and I'll show you things that you couldn't believe. Just tell me that I can. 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 Cause I just wanna hear it out your mouth, yeah. Give me fuel, it's a tool that I use to go ahead and run my mouth, yeah. I take shots, I take loss, I make shots, I miss lots. That's how you get big box, you get yachts, you swing lots and pop off a big shot. I ain't done chasing, got big dreams, bigger things, impatient. Who's at the top think they need replacement? Who's at the top think I'm gonna erase them? Face it, I don't give up quick, I don't give up, I won't give up this. Cause I know that I want it, know that I'm on it, I'll make it, I promise. You don't wanna fuck with me, a slow burn like a disease. Just tell me that I can and I'll show you things that you couldn't believe. Just tell me that I can. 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 খেতে কেমন লাগছে চলো একটু শুরু করা যাক, ঠিক আছে? এই দেখো এইভাবে নিলাম এটা, ঠিক আছে? ওহ কি স্বাদ লাগবে না, ওহ ওহ ওহ। হেভি সুন্দর। আপনারা বাড়িতে এইভাবে পোড়াবেন, কাঠে কাঠে পোড়াবেন, ঠিক আছে? কাঠ না থাকলে আমার রাঙামিটার সঙ্গে যোগাযোগ করবেন, কাঠ পাঠিয়ে দেবো। শাল বনে প্রচুর কাঠ আছে, ঠিক আছে? আর কাঠ দিয়ে পোড়াবেন কি বলো, এক কাঠ পাঠিয়ে দেবো, আর শুকনো লঙ্কা আর যে নুনটা গুঁড়ে নেবেন, তারপর করে করে আলু পোড়া কেমন কেমন লাগছে?
আলু পোড়া ফার্স্ট স্টেপ খাওয়া হয়ে গেছে, বা সেকেন্ড স্টেপ মানে ছোটগুলো খাওয়া হয়ে গেছে, বড় বড় আলুগুলো আছে এবার। এই দেখো প্রচুর এটা হয়েছে কি না হয় না, দেখে যখন হয়নি সেগুলো রেখেছি। কাছে একটা আলু পোড়া একটা আলাদা থাকে। বাহ, তুই তো ইয়ে বটে, আচ্ছা যে জগদীশচন্দ্র বসুর থেকে বেশি তুই তো ঘরের থেকে বুঝতে পারি কোথায় কি হয়েছে। এখন বল রাশিয়া ইউক্রেনের মধ্যে কি হচ্ছে বল, কি হবে রাশিয়া ইউক্রেনকে বিয়া করবে নাকি? নতুন সব বাসলি রাশিয়া নাকি আসছে আলু পোড়া খেতে, ইউক্রেনের কাজ। ইউক্রেন বলছে ঠিক আছে আমাকে বিয়ে করবি তাহলে আমি আলু পোড়া খাওয়াবো। বাহ, এই কটায় আলু পোড়া আছে, ঠিক আছে আলু পোড়া সমাপ্ত, এই দেখো আগুন নেমে গেছে। আলু পোড়াটা ফুল মস্তি করে খাওয়া হোক, ঠিক আছে তাহলে শুরু। গরম গরম এই প্রথম আলু পোড়া খাতে জঙ্গল। এখন তাই বলো আলু পোড়াটা কেমন লাগলো, ঠিক আছে দেখাবো নেক্সট ভিডিওতে। বাই, তখন ভালো থাকবে, আলু পোড়া খাবে, সুস্থ থাকবে, ঠিক আছে, ওকে বাই।